দেখেন আমাদের এই যে ডিভাইসটা হচ্ছে এইটা শাটার সিকিউরিটি প্রকার ইন্টারনেট দরকার নাই, আপনার কোনো সিসি ক্যামেরার দরকার নাই। দেখ আমাদের এই ডিভাইসটার মধ্যে শুধুমাত্র একটা সিম, আপনি দেখেন একটা সিম এই ডিভাইসটার মধ্যে থাকে। একদিন চার্জ দেন, 3 ঘন্টা থেকে 4 ঘন্টা চার্জ দিলে এই ডিভাইসটা আপনাকে 7 থেকে 10 দিন ব্যাকআপ দেবে। কোনো রকম আপনার ইন্টারনেটের দরকার নেই, শুধু সিম কার্ড লাগে, শুধু সিম কার্ড। একটা সিম কার্ডের বিল 11,600 টাকা। আপনি ডিভাইস একটা ডিভাইসের সাথে 16টা পর্যন্ত আপনি সেন্সর প্লাস করেন। দেখেন আমি শাটারটা বন্ধ করলাম, যদি কেউ তালা না খুলে তো এই প্লাঞ্জারটা কিন্তু উঠবে না। হ্যাঁ, তখন আপনার করণীয় কি? তখন আমাদের এই যে শাটার মোশন প্রোটেক্ট, এইটা যদি আপনি বলেন তালা কেউ ভাঙড় থেকে যদি কেউ কেটে শাটারটা কেটে ঢুকে, সাথে সাথে ও এই সাইলেন্টটা দিবে। ঠিক আছে, এই সাইলেন্টটা দিবে, আপনার মোবাইলে ইন দিস টাইম কল চলে আসবে। হ্যাঁ, কয়েক সেকেন্ডের মধ্যে। আমি এখন এটাকে আমি এই মোবাইল থেকে অপারেট করবো, আমি বন্ধ করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তবে আমরা আসলে যে ডিভাইসটা দেখলাম বাংলাদেশে প্রথম, আপনারাই একটা নতুন জিনিস নিয়ে এসেছেন। এটা এর আগে আমি আর কখনো দেখিনি, বা এই ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা হচ্ছে এই টপিকের উপরে। তো আমি আসলে টোটাল জিনিসটা যতটুকু বুঝেছি ততটুকু বলেছি, তারপর আপনি বিস্তারিত একটু বলে দেন আসলে কি কি কাজ করবে, কেমন কি দাম, সব কিছু একটু বলে দেন। দেখেন আমাদের দেশে হচ্ছে আমরা অনেকদিন যাবত আমরা অ্যানালাইসিস করতেছিলাম যে আমাদের গভর্নমেন্ট, হ্যাঁ, এই যে আমাদের দেশে যে চুরি ডাকাতি অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ড, এগুলো নিয়ে কিন্তু গভর্নমেন্ট অনেক এগুলো প্রতিরোধে গভর্নমেন্ট কিন্তু অনেক ধরনের চেষ্টা করতেছে। বাট আমাদের দেশে এগুলো এখন মানে এমন হয়ে গেছে অহরহ করতেছে, এটা প্রতিরোধ করা খুবই অসম্ভব একটা কাজ হয়ে গেছে। তো আমরা এগুলো বিবেচনা করে আমরা চিন্তা করলাম একটা নতুন কিছু করা যায়, যার একটা কিছু করি যেটা দিয়ে সমাজসেবা হয়, প্লাস মানুষ উপকৃত হয়, এবং একটা বিজনেসও ভালো একটা ইউনিক বিজনেস ওপেন করা যায় কিভাবে। তখন আমরা এটা অ্যানালাইসিস করে আমরা এই প্রোডাক্টটাকে দেখলাম যে না, এটা আমাদের দেশে খুবই সুইটেবল এবং খুবই একটা জরুরি একটা প্রোডাক্ট। হ্যাঁ, একটা সিকিউরিটি সিস্টেম। তো এই সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজি, থিঙ্কেস টেকনোলজি সিকিউরিটি সিস্টেম, যেটা আমরা বাংলাদেশে এটা রিলেশন অ্যাসোসিয়েটস, আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন জসিমউদ্দিন খান, চেয়ারম্যান মহোদয় জসিমউদ্দিন খান, উনি আমরা দুজনে এইটা আমরা ইন্ডিয়া থেকে আমাদের রিলেশন অ্যাসোসিয়েটসের মাধ্যমে একমাত্র আমরাই বাংলাদেশে এটা ইম্পোর্ট করেছি, আমরা বাংলাদেশে লঞ্চ করেছি। এটা কেন করলাম আমরা? যে এই যে চুরি ডাকাতি প্লাস হলো আপনার এই অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ড, আমাদের দেশে গ্যাস লিকেজ থেকে দেখেন আপনি অহরহ দুর্ঘটনা ঘটতেছে। এই যে দুর্ঘটনা, এটা প্রতিরোধ কিভাবে করা যায়, এখান থেকে আমাদের বাঁচার উপায় কি? আমাদের বাঁচার উপায় আমরা দেখলাম যে আমাদের এই যে থিঙ্কেস টেকনোলজির এই সিকিউরিটি সিস্টেমটা আছে, এইটা যদি আমরা ইউজ করতে পারি, তাহলে এখান থেকে আমাদের 100% সুরক্ষিত থাকাটা একেবারে নিশ্চিত ইনশাল্লাহ। এটা আপনার নিরাপত্তা সুনিশ্চিতের জন্য আমাদের এই ডিভাইসটা 100% কার্যকরী। হ্যাঁ, আমরা এই ডিভাইসটা শুধুমাত্র যে আপনি চোর ঠেকাইতে পারবেন তা না, আপনার বাসায়, আপনার ফ্ল্যাটে, গোডাউনে, হ্যাঁ, দোকানে যদি অগ্নিকাণ্ড, যেমন দেখেন শর্ট সার্কিট থেকে আমাদের দোকানে, অফিসে, বাসায় অনেক সময় অগ্নিকাণ্ড সংঘটিত হয়। কিছুদিন আগে আমাদের এই যে নিউ মার্কেটে হলো ব্লাস্ট হয়ে, তো এটা কিন্তু এই আপনার এই শর্ট সার্কিটের কারণেই হয়েছে। হ্যাঁ, তো আমাদের এই যে শর্ট সার্কিট থেকে যে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে, এটা কিন্তু আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারি না, আমরা বুঝতে পারি না। আমাদের এই ডিভাইস যদি, হ্যাঁ, এই সিকিউরিটি ডিভাইস যদি আপনার দোকানে, অফিসে, ফ্ল্যাটে, বাসায়, আপনি যেখানে খুশি আপনি যদি এই ডিভাইসটা আপনি প্লাস করে দেন, তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ড থেকে আপনি 100% সুরক্ষিত থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা দর্শকের উদ্দেশ্যে বলবো যেটা হলো আমাদের এই ডিভাইস যদি লাগানো থাকে, সেক্ষেত্রে আপনার এই চোর তো চুরি করতেই পারবে না, বরং আপনি মনে করেন 100%, আপনি সোজা কথা 100% সুরক্ষিত থাকতে পারবেন আমাদের এই ডিভাইস যদি আপনার দোকানে প্লাস করা থাকে। আচ্ছা ভাই, একদম হতে পারে। অথবা আপনি আরেকটা কথা বলেছেন যে বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছেন আপনারা, তো সেটার ব্যাপারটা যদি একটু বলেন। দেখেন আমাদের এই যে ডিভাইসটা হচ্ছে এইটা শাটার সিকিউরিটি ডিভাইস,
এটা হচ্ছে শাটার প্লাস। এই ডিভাইসটা যদি এই ডিভাইসটার মধ্যে আপনার কোনো ইন্টারনেটের দরকার নেই, হ্যাঁ, কোনো প্রকার ইন্টারনেট দরকার নাই, আপনার কোনো সিসি ক্যামেরার দরকার নাই। দেখ আমাদের এই ডিভাইসটার মধ্যে শুধুমাত্র একটা সিম, আপনি দেখেন একটা সিম এই ডিভাইসটার মধ্যে থাকবে। একেবারে মনে করেন হায়ার টেকনোলজির একটা ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, এটা চার্জ দিলে কতদিন থাকবে? এই ডিভাইসটা যদি আপনি একদিন চার্জ দেন, 3 ঘন্টা থেকে 4 ঘন্টা চার্জ দিলে এই ডিভাইসটা আপনাকে 7 থেকে 10 দিন ব্যাকআপ দিতে পারে। 7 থেকে 10 দিন? 7 থেকে 10 দিন ব্যাকআপ দিতে পারে। আচ্ছা, হ্যাঁ, এই ডিভাইসে কোনো রকম আপনার ইন্টারনেটের দরকার নেই, শুধু সিম কার্ড লাগবে। শুধু সিম কার্ড। একটা সিম কার্ডের বিনিময়ে ও আপনাকে 100% সুরক্ষা নিশ্চিত করতেছে। আচ্ছা, এবার যদি আমরা একটু দামে আসি, যে আসলে এগুলো কিরকম কি প্রাইস, রিজনেবল কতটুকু কি? হ্যাঁ, আমাদের এই প্রাইসটা এই ডিভাইসগুলোর প্রাইস একেবারেই কম। হ্যাঁ, আপনার একেবারেই কম। এটা হচ্ছে মাত্র 11,600 টাকা। হ্যাঁ, আমাদের এই ডিভাইসটা সারা বাংলাদেশে এই ডিভাইসটার একই রেট 11,600 টাকা। এই ডিভাইসটা আমাদের এই ডিভাইসটা সাথে এইটার সাথে যে ওয়্যারলেস ডিভাইস আছে আমাদের, হ্যাঁ, ওয়্যারলেস ডিভাইস, এটার সাথে আপনি এটা একটা শাটারে প্লাস করার জন্য, ঠিক আছে। এখন যদি আপনার মনে করেন শাটার 3টা আছে, 4টা আছে, 5টা আছে, 6টা আছে, আপনার শাটার অনেকগুলো থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আমাদের এই ওয়্যারলেস, এইটার এই ওয়্যারলেস আছে, হ্যাঁ, মাল্টি, এটার এই মাল্টি আছে, সেখানে আপনি আপ টু 16 মানে 16টা পর্যন্ত আপনি ডিভাইস, একটা ডিভাইসের সাথে 16টা পর্যন্ত আপনি সেন্সর প্লাস করতে পারবেন। সেখানে শাটার সেন্সর হতে পারে, ডোর সেন্সর হতে পারে, ফায়ার সেন্সর হতে পারে, আপনার গ্যাস লিকেজ সেন্সর হতে পারে, প্যানিক সুইচ হতে পারে, যেটা ইমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে ব্যাকআপ দেবে, ইমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে 100% সুরক্ষিত রাখবে। হ্যাঁ, এই প্যানিক সুইচ আপনি ইচ্ছা করলে আপ টু 16টা পর্যন্ত সেন্সর আপনি এটার সাথে প্লাস করতে পারেন। এইটার দাম একেবারেই কম। এই ডিভাইসটার দাম হচ্ছে মাত্র 12,418 টাকা, ঠিক আছে, মাত্র 12,418 টাকা। দেখেন আমাদের এই ডিভাইসগুলোর সাথে সাথে আমাদের এইটার চেয়ে আরেকটু হায়ার টেকনোলজি আছে। আপনার শাটারে আমাদের এই ডিভাইস লাগানো আছে, শাটার প্লাস এটা লাগানো আছে। এখন শাটারটা কেউ ভাঙলো না, নিচের থেকে তালাটা কেউ ভাঙলো না। আপনারা অনেক সময় আমরা দেখি কি শাটারটা উপর থেকে কেটে ফেলে, মাঝখান থেকে শাপল দিয়ে বিভিন্নভাবে শাটারটা কেটে ফেলে। সেই ক্ষেত্রে আমাদের এই ডিভাইসের সাথে প্লাস করা আছে। এই দেখেন আমাদের এই ডিভাইসটা, হ্যাঁ, মোশন শাটার মোশন প্রোটেক্ট, এই ডিভাইসটার সাথে একটা সেন্সর প্লাস করা আছে। আপনি দেখেন, হ্যাঁ, একটা সেন্সর প্লাস করা আছে। এই যে পিআইআর সেন্সরটা আমাদের এই ডিভাইসের সাথে প্লাস করা আছে, এই শাটার প্লাসের সাথে, মোশনের সাথে এটা প্লাস করা। এই ডিভাইসটা যখন আপনার এখানে লাগানো থাকবে, আপনার শাটারে লাগানো থাকবে, শাটার কেউ ভাঙুক বা না ভাঙুক, যদি শাটারটা কেউ কেটে ঢুকার সাথে সাথে এই প্লাঞ্জারটা কিন্তু আপনারা দেখছেন, এই প্লাঞ্জারটা কিন্তু আমাদের কি করে অ্যাক্টিভ হয়েছে। তো এখন এই শাটারটা আপনার মনে করেন যদি কেউ তালা না খুলে, তো এই প্লাঞ্জারটা কিন্তু উঠবে না। হ্যাঁ, তখন আপনার করণীয় কি, তখন আমাদের এই যে শাটার মোশন প্রোটেক্ট, এইটা যদি আপনি বলেন তালা কেউ ভাঙুক বা না ভাঙুক, উপর থেকে যদি কেউ কেটে শাটারটা কেটে ঢুকে, সাথে সাথে ও এই সাইলেন্টটা দিবে, ঠিক আছে, এই সাইলেন্টটা দিবে, আপনার মোবাইলে ইন দিস টাইম কল চলে আসবে। আমার মোবাইলে কিন্তু কল চলে আসছে, হ্যাঁ, কয়েক সেকেন্ডের মধ্যে। আমি এখন এটাকে আমি এই মোবাইল থেকে অপারেট করবো, আমি বন্ধ করবো, ঠিক আছে। এখন এটার সাথে দেখেন আরেকটা টেকনোলজি প্লাস করা গেছে। আপনার দোকানের ভিতরে আপনি বাইরে চলে গেছেন দোকান বন্ধ করে, এখন দোকানের ভিতরে তো আগুন লাগতে পারে। আমরা বলি না যে আগুন লাগুক, আগুন লাগতে পারে। তো আগুনটা যদি লাগে আপনি কিভাবে বুঝবেন? আমাদের এই শাটার মোশন প্রোটেক্ট যদি আপনার দোকানে প্লাস করা থাকে, এই ডিভাইসটা আপনাকে 60°C প্লাস তাপমাত্রা হওয়ার সাথে সাথে আপনার এইভাবে আপনাকে ইমার্জেন্সি সাইরেন দিবে, প্লাস কল SMS আপনার চলে যাবে। আপনি বাংলাদেশে যে প্রান্তে থাকেন, আপনার কোনো ইন্টারনেটের প্রয়োজন নাই, কোনো 24 ঘন্টা বিদ্যুতের প্রয়োজন নাই। শুধুমাত্র এই ডিভাইসটা একদিন চার্জ দিবেন, আপনি 7 থেকে 10 দিন এই ডিভাইসটা এই চার্জে ব্যাকআপ দিবে। ইভেন আমাদের এই ডিভাইসগুলো কি জানেন, আপনার IBRS সিস্টেম, GSM, কিন্তু প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের GSM IBRS সিস্টেম। হ্যাঁ, আপনার একটা
ডিভাইসের সাথে আপনি 5টা নাম্বার রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখেন 5টা নাম্বার, কোনো অ্যাপসের দরকার নেই, ঠিক আছে, কোনো এক্সট্রা অ্যাপস ব্যবহার করবেন কিচ্ছু দরকার নেই। আপনি ইচ্ছা করলে 5টা নাম্বার রেজিস্ট্রেশন করতে পারেন, 5টা নাম্বারে অ্যাট এ টাইম আপনার কল চলে যাবে, ইন দিস টাইম, সাথে সাথে কল যাবে। যেভাবে দেখলেন আমার মোবাইলে কল চলে আসছে, এভাবে 5টা নাম্বারে অ্যাট এ টাইম কল যাবে, ঠিক আছে। আপনি ধরতে পারলেন না, ইউজার 2 ধরবে, ইউজার 2 ধরতে পারলো না, ইউজার 3 ধরবে, এইভাবে ইউজার 5 পর্যন্ত এই আপনার এইটা অপারেট করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে এই একটা সিস্টেম। আমাদের দেখি প্রোডাক্টটা রয়েছে এই আপনার মোশন অ্যান্ড ফায়ার। হ্যাঁ, এই মোশন অ্যান্ড ফায়ারটার কাজ কি? আপনার তো অনেকেরই মনে করেন দোকানে অথবা অফিসে কিন্তু শাটার নাই, সেখানে আছে কি দরজা, গেট, তো সেইখানে তো আপনার এই শাটার প্রোটেক্ট তো ব্যবহার করতে পারবেন না। তাদের জন্য আমরা কিন্তু এই যে ইন্ডিয়ান থিঙ্কেস টেকনোলজি কিন্তু সুন্দর একটা সিস্টেম বের করছে, খুবই সুন্দর। সেটা হলো কি একেবারে 100% নিরাপত্তা দিচ্ছে এই ডিভাইসগুলো, এই মোশন অ্যান্ড প্রোডাক্ট আপনার এইটা আপনি ওয়ালে আপনি সেট করতে পারেন। এইভাবে এই ডিভাইসটা ইচ্ছা করলে আপনি ওয়ালে সেট করে দিতে পারেন। হ্যাঁ, ওয়ালে সেট করে দিলে এটা দেখেন আপনি 30 ফিট পর্যন্ত কিন্তু আপনাকে ব্যাকআপ দিচ্ছে, 30 ফিট পর্যন্ত ও ডিটেক্ট করতেছে। আপনার এইটা যদি কোনো ওয়ালে লাগানো থাকে, লাগানোর পরে যদি আপনি ওই আমাদের 30 ফিট দূরের থেকে যদি আপনার ভিতরে গেট দিয়ে কেউ প্রবেশ করে, সাথে সাথে ও কি করবে, এই কল SMS দিবে এবং ইমার্জেন্সি সাইরেনটা দিবে। ইভেন এইটার সাথে আপনার যদি ফায়ারের কোনো প্রবলেম হয়, অনাকাঙ্ক্ষিত কোনো অগ্নিকাণ্ড ঘটার মতো কোনো প্রক্রিয়া হয়, সেক্ষেত্রে ও ইমার্জেন্সি সাইরেন দিবে। আপনি দেখেন এখানে আপনি দোকানে বসে আছেন, অফিসে বসে আছেন, এখন আপনাকে সন্ত্রাসী কিন্তু আক্রমণ করতেই পারে, আমাদের দেশে কিন্তু হচ্ছে, এগুলো অহরহ হচ্ছে। তো সেখান থেকে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি কি করবেন? আপনার সিসি ক্যামেরা যদি লাগানো থাকে, আমাদের একটা প্যানিক সেন্সর আছে, দেখেন সস, ঠিক আছে। এই প্যানিক সেন্সরটা যদি আপনার টেবিলে অথবা আপনার ক্যাশে, আপনি যেখানে খুশি প্যানিক সেন্সরটা যদি রাখা আপনাকে অ্যাটাক করছে ইমার্জেন্সি সিচুয়েশনে, আপনি শুধু এই যে সসে দেখেন, এই সসে শুধু আপনি আঙ্গুলটা প্রেস করবেন, সাথে সাথে আপনাকে এই ইমার্জেন্সি সাইরেনটা দিবে। তার মানে সন্ত্রাসী আক্রমণ থেকে আপনি ইন দিস টাইম ইনস্ট্যান্ট আপনার সেফ, ঠিক আছে। তো আপনার নিরাপত্তায় আপনাদের বাংলাদেশে কিন্তু আমরা জেলা ভিত্তিক ডিস্ট্রিবিউটর দিচ্ছি, কোনো প্রকার আমরা জামানত নিচ্ছি না, ঠিক আছে। বাংলাদেশে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী নাই আমাদের এই প্রোডাক্টের। আর একটা প্রোডাক্ট বাংলাদেশে, একটা এই ধরনের সিকিউরিটি ডিভাইস সারা বাংলাদেশে আর আপনি একটাও দেখাইতে পারবেন না, ঠিক আছে। একমাত্র রিলেশন অ্যাসোসিয়েট ছাড়া সারা বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট আর দ্বিতীয় আরেকটি আপনি খুঁজে পাবেন না। তো আমরা এই বিভিন্ন জেলায় আমাদের ডিস্ট্রিবিউটর রয়েছে, আমরা ডিস্ট্রিবিউটর দিতেছি, কোনো প্রকার জামানত নিচ্ছি না, একেবারে মনে করেন ইজি করে দিছি। যারা আমাদের সাথে বিজনেসটা করতে চান, যারা ব্যবসা করতে চান, যারা সমাজসেবা করতে চান, আমরা মনে করব যে আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি ইউনিক একটা বিজনেস, আপনি এই বিজনেস করে আপনি 100% আপনি প্রফিট টেক করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই এবার আমরা জানতে চাচ্ছি আপনাদের অফিসে এসে যদি কেউ কথা বলতে চায়, ডিভাইসে হোক অথবা বিজনেস পারপাস, সেক্ষেত্রে একটু অ্যাড্রেসটা বলে দিন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে অ্যাসোসিয়েটস লিমিটেড। আমাদের এই অ্যাড্রেসটা হলো নবোদয় হাউজিং, কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা 1207। হ্যাঁ, আমাদের রিলেশন অ্যাসোসিয়েটসের আপনি গুগলে আপনি যদি সার্চ দেন আমাদের অ্যাড্রেসটা আপনি ইজি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারে আপনি যদি আমাদের অ্যাড্রেস খুঁজে পেতে যদি আপনার সমস্যা হয়, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে লোকেশনটা বলে দেব, ঠিক আছে। আমাদের নাম্বারে ফোন দিলেই আমরা লোকেশন, আর আপনি গুগলে সার্চ দিলেই আপনার সাথে সাথে আমাদের ফুল অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন, লোকেশন সহ।